আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ডিয়ার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করব অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি পাখিদের নিয়ে কিছু বলতে চাই আপনাদের সামনে। অ্যাকচুয়ালি পাখিদের যারা ভালোবাসে, পাখি বিড়াল এদেরকে যারা ভালোবাসে, নিঃসন্দেহে তারা প্রেমিক, এটা হচ্ছে এক। আর আপনারা জানেন যে দুবাইতে বেড়াইতে আসছিলাম, যাদের বাসায় বেড়াইতে আসছি তিনি আর কেউ নয়, আরাব ভাই। আর আরাব ভাই কিন্তু পাখি বিড়াল অনেক লাইক করে। আপনাদেরকে আমি ক্যামেরায় দেখাবো যে তার বাসায় পাখি বিড়াল তারপর হচ্ছে আর অনেক কিছু আছে। মূলত পাখিটা আমাকে ভিডিও করতে দিচ্ছে না, কথা বলতেও দিচ্ছে না। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো তার বাসায় আরও কি কি আছে। ওকে, লেটস স্টার্ট। এই দুষ্ট, এটা হচ্ছে এক, দেখেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো চেহারা। ওরে দেখলে আপনারা বই পাবেন, দেখেন কিভাবে তাকাইছে, ওরে বাবা। সো এটা হচ্ছে এক। তারপর এইটাকে দেখেন, তারপর এইটা তো দেখছিনি। তারপর ওই যে আরেকটা, মাশাআল্লাহ। হ্যালো। এখন সবচেয়ে সারপ্রাইজের যে বিষয় হচ্ছে এই যে দেখুন কত সুন্দর ময়ূর। দেখেন তারপর এই যে দেখেন আরো পাখি। তারপর আরো পাখি। এই যে কবুতর। সো এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি বিড়াল, পাখি, ময়ূর, কবুতর, এভরিথিং। আরেকটা বিড়াল আছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই বিড়ালটা অনেক ভদ্র। কিউটের ডিব্বা, ওই বিড়ালটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।